হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। তো এই ভিডিওতে আপনাদের দেখাবো সিলিং ফ্যানের বিয়ারিং কিভাবে খুলবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সিলিং ফ্যানের বিয়ারিং, এটা নিচের পার্টের বিয়ারিং অনেক সময় খুলতে যা ভেঙে যায়, আর কীভাবে খুলবেন আপনারা বুঝতে পারেন না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কাছে একটা নাট, এই বোল্ট দেখতে পাচ্ছেন। এই বোল্টটা আমি গ্রাইন্ডিং দিয়ে ভালো করে ঘষে যে দেখতে পাচ্ছেন স্মুথ করে আমি যাতে এই বিয়ারিংয়ের এই ছিদ্রের মধ্যে ঢোকে, এইভাবে আমি করে নিয়েছি। গ্রাইন্ডিং মেশিন দিয়ে ভালো করে করে নিয়েছি, তারপরে এখানে পরিয়ে দিলাম। তা বন্ধুরা এরপর আমি একটু বিরতি নেব, বিরতির পরে আমি আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা মূলত আমি এই নাটটি ঢুকিয়ে দিয়েছি। তারপরে এই ধরনের একটা শেপ নিতে হবে। আপনারা ফ্ল্যাট বারও নিতে পারেন, লোহার যে কোনো একটা পাত, মজবুত পাত, যাতে ব্যাকা না হয়ে যায়। আমি এই ধরনের একটা লোহার একটা নিয়েছি, নিয়ে এই নাটের ভিতরে আমি পরিয়ে দিচ্ছি। পরিয়ে দেওয়ার পরে আমার দুই পাশে কিন্তু সাপোর্ট, এই যে দেখতে পাচ্ছেন এই মেশিন, এই আপনার যে এই বডিটা আছে, বডির দুই পাশেই আপনি আটকে ধরে রাখলো। এখন আমি উপরে নাটটি লাগিয়ে আমি যদি রেঞ্জ দিয়ে টাইট দেই, সেই ক্ষেত্রে অটোমেটিকলি আপনার বিয়ারিংটি খুলে আসবে। এই আপনার ফ্যানের যে ফ্যানের যে বডি আছে, এই বডিটি ভাঙবে না। তাহলে আপনারা দেখতে থাকুন যে কিভাবে আমি এই জিনিসটা উঠাই ইজিলিভাবে, একদম সিম্পলি কেস। এখানে ঝালাই করতে হবে না, কিচ্ছু করতে হবে না। হিট দিয়ে খুললে আপনার বডিটা নষ্ট হয়ে যায়। অনেকেই গ্যাসের চুলায় হিট দিয়ে খোলে, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আপনার বডিটা পুড়ে যায়। পুড়ে গেলে আপনার নিচের যে রঙের অংশটি, ওই রঙের অংশটি কালার চেঞ্জ হয়ে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি যেভাবে এই সেলাই রেঞ্জ, এখন আমি নিচে যেহেতু বল্টুটা ঘুরতেছে, সেই ক্ষেত্রে আমি প্লাস দিয়ে ধরে নিয়ে আমি উপর থেকে নাটটি আমি টাইট দিতেছি। আমি যত টাইট দেবো আর ইজিলিভাবে ওই বিয়ারিংটি খুলে আসবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরও যদি আপনাদের বোঝার কোনো ভুল থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি চেষ্টা করব আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। আর বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর ভালো না লাগলে আনলাইক দিবেন। তো বন্ধুরা দেখেন এই যে আমি কীভাবে আমি বিয়ারিংটি খুলতেছি। আপনারা এই নিচের পার্টের অংশ বিয়ারিং খুলতে যে অনেকেই ঘাবড়িয়ে যান, ঘাবড়ানোর কোনো কারণই নাই। দেখতে পারতেছেন আমি কিন্তু এই যে বিয়ারিংটি খুলে নিয়েছি একদম স্মুথলিভাবে। তো এইভাবে আশা করি আপনারা খুলবেন, আপনাদের কোনো কিছু কেনার প্রয়োজন হবে না। আপনারা পোলার কিনতে যাবেন, পোলার কিনতে হবে না। তা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।